তো সকালবেলা ব্রেকফাস্টে চা আর দেখতেই পাচ্ছ একটা বিস্কুট খেয়ে নিলাম, যেটা নোনটা বিস্কুট। তারপর সন্ধেবেলা আমরা ঝালমুড়ি নিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ যে ঝালমুড়ি দোকানে ভিডিও করছিলাম, বাদাম দিচ্ছে, বেশ সুন্দর ঝালমুড়ি করেছিল। তো 15 টাকা নিয়েছিল, খেতে খুব ভালো ছিল, অনেকটাই ছিল। তারপর দেখো দই খেয়ে নিলাম আমি, পরের দিন দুপুরবেলা মিষ্টি দই খেয়ে নিলাম। তারপরে এই যে বেল মাখা করেছিল, তো পুরোপুরিভাবে যেভাবে চেয়েছিলাম সেইভাবে করেনি, আবার বাড়িতে এসে কাসুন্দি, লেবু পাতা, তারপরে ভাজা মশলা এগুলো দিয়ে আবার আমাকে মাখাতে হলো। মাখিয়ে এই বেলের মধ্যে ভরে রাখলাম, কিছুটা বরের জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমি খেয়ে দেখছি, লেবু পাতা দিয়ে মাখা ছিল, কারণ ধনে পাতা কাছে ছিল না। ধনে পাতা দিলে বেশি টেস্ট হয়। কার কার বেল মাখা ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো। নতুন করে আবার আমার মেখে খেতে হলো।